আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা শেষবার বৃষ্টি নেমেছিল। শেষবার বৃষ্টি নেমেছিল যেদিন আকাশে ছিল না মেঘ, কেবল একটা মুর্দার নিঃশ্বাসে বাতাস ছিল ভেজা। গাছেরা তখন দাঁড়িয়েছিল চুপচাপ, যেন জানে আজ কারো জানাজা। পাখিরা হঠাৎ থেমে গিয়েছিল, ওদের ডানায় আজ নেই ওড়ার কথা। আমি সেই কবি যাকে রেখেছিল গর্তে, না কবিতা পড়ে নয়, মৃত্যু নিয়ে লিখে ফেলেছিলাম বলেই। মাথার নিচে ইটের টুকরো, ডান পাশে বাঁকা হয়ে শুয়েছিলাম। আমার বুকের উপর এক লোক 3 মুঠো মাটি ছুঁড়ে দিয়ে বলছিল, মাফ করে দিও ভাই। সে মুহূর্তে গাছেরা মাথা নোয়ায়, একটাও পাখি ডাকে না। নেই কোনো কিচিরমিচির শব্দ, নেই কোনো সেই ছোট্ট ছানার কান্নার শব্দ। শুধু নীরবে তারা তাকিয়ে আছে সেই কাপড় পরিত লাশটি। বাতাস থেমে যায় যেন। আর যারা দেখতে আসে তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাফনের কাপড়ে ঢাকা ছিল আমার শরীর। মনে হচ্ছিল আমি এখনো জীবিত, শুধু সমাজটাই মৃত। গোসল করানো হয়েছিল উষ্ণ জলে আর বড়ই পাতার পানি দ্বারা। কারো চোখে কান্না, কারো মুখে স্বস্তি, আবার কেউ বা বলে শেষমেশ শান্তি পেয়েছে বেচারা। জানাজার মাঠে দাঁড়িয়েছিল 400 জন, আর আমার বেঁচে থাকার সময় 5 জন ডাকিনি একবার। কবরের মাটির নিচে আমি শুনতে পেয়েছিলাম, রব্বির আম্মুমা কামা রব্বায়ানি সাগীরা। আর আমার বাবার চোখে ছিল এক সমুদ্র নীরবতা। হে জীবিতরা, ভালোবাসার জীবিতদের, কারণ মৃত্যুর পরে যত আয়োজন সেগুলো আর তোমার কানে পৌঁছবে না। একদিন আমিও ছিলাম কারো গায়ে হাত রাখার মানুষ, আর সেই হাতটুকু শুধু বালুর নিচে নীরব নিষ্প্রভ। আর সেই হাতটুকু শুধু বালুর নিচে নীরব নিষ্প্রভ। যে মুখে হেসেছিলাম হাজার বিকেল, সে মুখে আজ পোকা নীরব মৃত্যুর আলিঙ্গন। ওরে মানুষ, মৃত্যুর আগে একবার আয়, ফিরে আয়, ভালোবাস, ক্ষমা কর, হার ধর তুই আরেকজনের। কারণ কবরে কান্না শোনা যায় না, আর কাপড়ের ভেতর থেকেও ক্ষমা চাওয়া যায় না। মায়ের শেষ চুমোটা পাইনি আমি, তবুও জানি তিনি কেঁদেছিলেন সবচেয়ে বেশি। বাবা হয়তো তাকিয়েছিলেন আকাশের দিকে, কারণ সন্তানের মৃত্যু মাটির দিকে তাকিয়ে সহ্য করে না। কেউ আমার সবাই পাশে দাঁড়িয়ে বলছিল, বেচারার একটাই দোষ, সে খুব সত্য বলত। এখন আমি মাটির নিচে কবরে বন্দি একদম, আর পৃথিবীর উপরে এখন মিথ্যার বোঝা চলে অনবরত।